দূরত্ব কাকে বলে জানেন? পৃথিবী থেকে মহাকাশের দূরত্ব, একটি গ্রহ থেকে অন্য একটি গ্রহের দূরত্ব, এক আসমান থেকে অন্য একটি আসমানের দূরত্ব। এর থেকেও কি বেশি দূরত্বে অন্য কিছু আছে? হ্যাঁ, মানুষের মন। আসলে পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব হলো মানুষের মনের দূরত্ব, যা ওই সকল দূরত্বের চেয়েও বেশি। তুমি কি ভাবো আজও তোমার জন্য কি অধীর আগ্রহে রাস্তায় দাঁড়িয়ে থাকে? তুমি কি আদৌ ভাবো কোনো এক অবুঝ প্রেমিক আজও তোমার প্রেমে মাতোয়ারা? চারপাশে যখন তোমার কেউ ছিল না, তখন আমি ছিলাম। তুমি নিজেই বলেছিলে আজ থেকে আমি মানে তুমি, তুমি মানে আমি। আর সেই তুমি ছাড়া আমিটা হয়তো সকলের সামনে বেঁচে আছি। কিন্তু যেই দিন তুমি বিচ্ছেদের কালো আধারে আমাকে ঠেলে দিলে, তারপর থেকেই তো আমি মরে গেছি। আজও প্রতি রাতে তোমার ওই শূন্যতা, তোমার অভাব, তোমার দ্বিধা এক মুহূর্তের জন্য আমাকে নিজের হতে দেয় না। আচ্ছা আচ্ছা, তুমি কি আমার আর্তনাদ শুনতে পাও? তুমি কি আমাকে কখনো ভালোবেসেছিলে? নিজের দিকে তাকালে আজকাল মায়া হয়। অযত্নে থাকতে থাকতে দেহটা আজ বড্ড ঝরঝরে হয়ে গেছে। তোমায় নিয়ে ভাবতে ভাবতে চুলদাড়িগুলো কবে যে পাখির ভাষা হয়ে গেছে বুঝতেই পারিনি। নিজের দিকে তাকালে আজ বড্ড মায়া হয়। আয়নার সামনে দাঁড়ালে হাজারো অভিযোগ বারবার জানান দেয় কি ছিলাম, কি হয়ে গেলাম। আজ মন খারাপে মন ভালো নেই, মন ভালো হওয়ার সঙ্গীও নেই। আজও চোখের কোণে জমা আছে চোখের নোনা জল, হাতে লেগে আছে তোমার সেই নির্দয় স্পর্শ, মনে আছে হাজারো হাসি মজার খুনসুটি। আজও জানি না কিসের অপেক্ষায় এত রাত জেগে থাকি, জানি না কিসের অপেক্ষায় দিন গুনে যায়। হয়তো তোমাকে ফিরে পাবার আশায়। প্রথম দিনের সেই ভোরে আকাশ ছিল মেঘলা, দিন ছিল ঘোমরা। তোমার পরনে ছিল কালো রঙের জামা, হাতে বাঁধা লাল সুতো, গলায় তুলসীর মালা, হাতের মুঠোয় আমার জন্য কিছু চকলেট। সবকিছু ছেড়ে আমাকে ভুলে যখন চলে গেলে তুমি, দিয়ে গেলে ব্যথা। এখন সেই জীবনের দাম দিতে গিয়ে আমি বড়ই অসহায়। একটার পর একটা নিকোটিন পরাতে পরাতে আজ আমি মরণ ব্যাধি ক্যান্সারের শিকার। জীবন করেনি আমাকে ক্ষমা। তুমি সেই পূর্ণতা আমার জীবনে, যা যা হাজারো সুখেও পূরণ করা সম্ভব না। মনে আছে? মনে আছে যেদিন তুমি আমার বুকে মাথা রেখে বলেছিলে যাই হয়ে যাক তোমাকে কখনো ছেড়ে যাব না। এই পুরনো কালো অন্ধকার অতীতের স্মৃতিচারণ করে আমি যে এতদিন বেঁচেছিলাম, কিন্তু কিন্তু হয়তো এই অতীতগুলো অতীত হয়েই থেকে যাবে। এই অতীতের সেই পুরনো স্মৃতিচারণ হয়তো আমি ছাড়া অন্য কেউ কখনো জানেও নি, জানবেও না। পরিশেষে সব হারিয়ে দেউলিয়া হয়ে মরণ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে ধীরে ধীরে মৃত্যুর প্রহর গুনছি। অল্প কিছু নিঃশ্বাস নিয়ে শেষ পর্যন্ত লাইনগুলো লিখে গেলাম। কেউ হয়তো কখনো এসে এই নিকৃষ্ট কালো অন্ধকার ভয়ঙ্কর অতীতটাকে তোমার সামনে নিয়ে আসবে। তবু তবু তোমার জন্য আমি সবসময় আছি, সবসময় থাকবো। হয়তো দেহে প্রাণ থাকবে না, হয়তো অন্ধকার সেই কবরে আমি থাকবো। তবুও কোনো এক মন খারাপের রাতে আমায় ডেকো। আমার ছায়া সেই মন খারাপের রাতে তোমার সঙ্গ দেবে।